রাখি ভাই, সামনে একটি বিদ্যুতে বেড়ে এনেছি গাল দে পাশে নিকলে আনা সেফি হাই তো এসে ধাকারি কি করো গুড়ে মানে ওই কি করে কলবাঞ্চ কে খড়কে দে ভিড় চারনিটি বিরাটি তো বিটিনি সেভি উকা এ সেভি উকা বিটন ਇੱਕ ਡੱਠੀ ਪਈ ਹੈ ਦੂਜੀ ਡਾਸੀ ਦੂਜੀ ਡਾਸੀ ਓ ਇੱਕ ਡੱਠੀ ਪਈ ਹੈ ਦੂਜੀ ਡਾਸੀ ਦੂਜੀ ਡਾਸੀ ਓ ਜੀ ਡਾਸੀ ਦੂਜੀ ਡਾਸੀ ਓ ओ ढांदी पई भी उकुल एकदम है ओ बने दिल ही पास ढह गई है ओ बने दिल ही पास ढह गई है